হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? অনেক দিন পর আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। ভিডিওটা হচ্ছে আপনারা কীভাবে ভিডিও গান আপনাদের কলার টিউন হিসেবে আপনারা মোবাইলে সেট করবেন এই বিষয় নিয়ে। আসলে ট্রিক্সটা কিন্তু অনেক মজার, অনেক ফানি, অনেক কার্যকর একটা ভালো মানের একটা টিপস। আপনারা অবশ্যই সেটা ট্রাই করতে পারেন, আপনাদের ফ্রেন্ডদেরকে চমকে দিতে পারেন। সো আমি ট্রিকটা আপনাদের দেখাবো অবশ্য। প্রথমে এর জন্য একটা সফটওয়্যার প্রয়োজন হবে। আপনারা প্লে স্টোরে যাবেন, তারপর প্লে স্টোরে দিয়ে সার্চ বক্সে দিয়ে লিখবেন BYNG, বি, এটা দেখেন একটা সফটওয়্যার আছে, হ্যাঁ, এটাতে আপনারা ক্লিক করবেন। এটা অবশ্য আমি ইনস্টল করছি, আপনারা ইনস্টল করে নেবেন, তারপর ওপেন করবেন। এই যে দেখেন, তারপর প্রথমে আপনারা গেট স্টার্ট দিবেন। তারপর আপনাদের সার্চ স্টেপ আছে, এখানে সার্চ স্টেপের মধ্যে আপনাদেরকে সেট করতে হবে। তো দেখেন প্রথমে পারমিশন নেবেন, সেট দিবেন, তারপর অ্যালাউ দিবেন, সবগুলো অ্যালাউ দিবেন, কিন্তু দেখেন একটা শেষ। তারপর ড্র ভিডিও ড্র করবেন, ঠিক আছে? ড্র অলরেডি হয়ে গেছে দেখেন। তারপর অডিও, তারপর মেন, সবগুলো আপনারা ঠিক করে নেবেন। আমার তো অলরেডি ঠিক আছে, সেজন্য ঠিক করে নিলাম, আপনারা ঠিক করে নেবেন, ঠিক আছে? তারপর অল সেট দিবেন। তারপরে এখানে আপনার নাম্বারটা ভেরিফাই করতে বলা হবে। তো সেক্ষেত্রে আপনি কী করবেন, আপনার যে নিজের পার্সোনাল নাম্বার আছে এটা দিয়ে আপনারা করবেন, রেজিস্ট্যান্ট করবেন। মনে করেন আমার এই নাম্বার দিয়ে আমি কী করলাম, 366, হ্যাঁ, এই নাম্বার দিয়ে আমি মনে করেন রেজিস্ট্যান্ট করলাম, ঠিক আছে? আমি ভেরিফাই দিলাম, দেখেন একটা কোড সেন্ড হয়েছে অবশ্য, এটা আমার মোবাইলে চলে আসবে। দেখেন 32 70 74, হ্যাঁ, 32 70 74, এটা আমার কোড, হ্যাঁ। দেখেন কোডটা মিলিয়ে নিই, হ্যাঁ ঠিক আছে। তারপরে কন্টিনিউ দিবেন। দেখেন দেখেন এখানে অনেক ধরনের রিংটোন আছে। মনে করেন এটা বলিউড, তারপর হিন্দি, পাঞ্জাবি, আরবি, গুড মর্নিং, অনেক কিছু আছে। আপনার চাইলে অনেক কিছু এখান থেকে অনেক কিছু ইউজ করতে পারেন। অবশ্যই মনে করেন একটা অপশান, মানে আপনার নিজের গ্যালারি থেকে আপনি কীভাবে আপনার গান দিয়ে আপনি ভিডিও করবেন, ঠিক আছে? সেক্ষেত্রে আপনাকে যাইতে হবে মাই ভিডিওতে। মনে করেন মাই ভিডিওতে গিয়ে একটা স্লিপ অ্যাড করবেন। তারপর মনে করেন আপনারা মনে করেন এটা, ঠিক আছে? এটা না অবশ্য, হ্যাঁ, এটা মনে করেন এটা আমরা কী করবো, মনে করেন এটা করবো, এটা আমার ভিডিও কলার টিউন হিসেবে সেট করবো। দেখেন এখানে একটা লিমিট করতে হবে আপনাকে, লিমিট ধরেন এটা করলেন, হ্যাঁ। তারপর নেক্সট দিবেন, তারপর সেভ করলে একটা মেসেজ আসবে, হয়ে গেছে। মনে করেন এখন আমি এটা সেট করলাম। আচ্ছা আগে দেখাই, আগে মনে করেন আমি বলিউড এটা সেট করা আছে, আমি কল দিলে কীরকম আসে দেখি, হ্যাঁ। দেখেন মনে করেন আমি একটা ইয়াতে এই নাম্বার থেকে মনে করেন আমি কি আমার নাম্বারে কল দেবো, ঠিক আছে? আমি নাম্বারটা দিলি 018 386 211, এটা থেকে আমি কল দিব, ঠিক আছে? ধরেন কল দিচ্ছে, একটু ওয়েট করে, কল আসবে। দেখেন কল আসছে এই নাম্বার থেকে, মনে করেন মিস কল আসছিল। সরি সরি সরি, আমার কিন্তু অলরেডি হেডফোন আছে, সেজন্য কলটা রিসিভ হয়ে গেল। দেখেন আবার দেখাই, একটু ওয়েট করেন, কল আসবে। দেখুন এখন তো মনে করেন আমি বলিউড দিলাম, ঠিক আছে? এখন তো আপনাদের মনে করেন আপনাদের নিজের ভিডিও গান দিতে হবে, সেক্ষেত্রে আপনারা কী করবেন, মাই ভিডিওসে যাবেন, আর মনে করেন এটা দিবেন, হ্যাঁ।
এটা স্টোর ফর সেট চ্যানেল এখানে ক্লিক করবেন। হ্যাঁ, তারপর দেখেন আবার কল দিই আমি। একটু ওয়েট করেন, কল আসবে। নেটওয়ার্ক একটু প্রবলেম করতেছে আমাদের এখান থেকে, এদিকে দেখেন কল আসবে। মনে করেন কল আসতেছে, একটু ওয়েট। দেখেন আমি যে সেট করলাম এটা চলে আসছে অলরেডি, ঠিক আছে। দেখেন তো বন্ধুরা, এটা নিয়ে আপনারা কিন্তু অনেকে মজা করতে পারবেন, অনেক ফান করতে পারবেন, সব যেরকম মনে হয় আপনি সেরকম করতে পারবেন। সো এত কষ্ট করে আপনার জন্য একটা ভিডিও বানাইলাম। আপনারা আমার অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে নতুন মানে এর পরবর্তী কি ট্রিক্স এটা আপনারা পাওয়ার জন্য আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক করতে বলবেন অবশ্যই। আর ভিডিওটা কেমন হলো আপনারা কমেন্ট বক্স অবশ্যই জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ।